তো হ্যালো গাইস, তো আমরা চলে এসেছি এখন সাঙ্গু লেকে। আর এদিকে চারদিকে বরফ রয়েছে, আর যে সাঙ্গু লেক সেটা বরফের জাম হয়ে গেছে দেখো। তো আপনাদের কেমন লাগছে দেখো ভিউটা একবার। আর আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন, শেয়ার করবেন। আর নেক্সট টাইমে আপনারা অবশ্যই আসবেন সাঙ্গু লেকে। আচ্ছা, খুব সুন্দর একটা জায়গা, অপূর্ব সুন্দর, অসাধারণ লাগতেছে। দেখো বাড়িতে যাওয়ার ইচ্ছে করছে না, চারদিকে শুধু বরফ বরফ। তো গাইস, দেখো নাইস, নেক্সট টাইমে আপনারা অবশ্যই আসবেন এই সুন্দর জায়গা, অপূর্ব সুন্দর জায়গায়। আর ভিডিও যদি আপনাদেরকে ভালো লাগবে, আপনারা একটু লাইক কমেন্ট করবেন আর পাশে থাকবেন। তো ঠিক আছে, নেক্সট টাইমে আবার দেখা হবে। তো ঠিক আছে, বাই বাই।